নমস্কার বন্ধুরা, এবিসি হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি ইনফরমেটিভ ভিডিও। ঔষধ ব্যবহার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের নির্দেশ মেনে চলবেন। আজ আমাদের আলোচনার বিষয় হলো R8 কাপ সিরাপ। এটির ম্যানুফ্যাকচারার হলো ডক্টর রেকওয়েক। ইন্ডিকেশন: R8 হলো একটি কাপ সিরাপ। এটি কফযুক্ত এবং কফবিহীন দুই রকম কাশিতে ব্যবহার করা হয়। কিছু কিছু ক্ষেত্রে এর ব্যবহার করা হয়, যেমন ল্যারিঞ্জাইটিস। ল্যারিঞ্জাইটিস হলো ল্যারিংসে বা ভয়েস বক্সের ইনফ্লেমেশন। এর ফলে কাশি হয়, গলা কর্কশ হয়ে যায়, লিপ নোড ফুলতে পারে, জ্বর আসতে পারে। এটি ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল, ভাইরাল ইনফেকশনের কারণে, বিভিন্ন ইরিট্যান্ট, অ্যালার্জির কারণে বা ড্রাই এয়ারের কারণে হতে পারে। ফ্যারিঞ্জাইটিসে কাশি, গলা ব্যথা, জ্বালা, ঢোক গিলতে অসুবিধা হয়। এটি কোনো ভাইরাল ইনফেকশন, কোল্ড, ফ্লু, ড্রাই এর কারণে হয়ে থাকে। এই R8 কাপ সিরাপটি ল্যারিঞ্জাইটিস এবং ফ্যারিঞ্জাইটিস এই দু ধরনেরই কারণে যে কাশি হয়, সে কাশির তীব্রতাটাকে অনেকাংশে কমিয়ে আনে, উপশম দান করে থাকে। ব্রঙ্কাইটিস হলো ট্র্যাকিয়া ও ব্রঙ্কিতে ইনফ্লেমেশন হয়, কফ জমে, এতে চেস্ট কনজেশন, লো গ্রেড ফিভার, নাক হতে জল ঝরে, হাঁচি হয়, কাশি হয়, হলুদ বা সবুজ কফ বের হতে পারে। অ্যাকিউট ব্রঙ্কাইটিস 10 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। ক্রনিক ব্রঙ্কাইটিস দীর্ঘ সময় ধরে চলে, কখনো বাড়ে এবং কখনো কমে। ব্রঙ্কাইটিস কোনো ভাইরাল ইনফেকশন, অ্যাজমা, এক্সপোজার টু ইরিটেন্টের কারণে হয়। এই R8 কাপ সিরাপটি ব্রঙ্কাইটিসের সিমটমগুলোকে কমাতে সাহায্য করে, কফ নির্গমনে অনেকটা সহায়তা করে থাকে। হুপিং কাফে কাশি খুব জোর রকমের হয়, শ্বাস নিতে গেলে কষ্ট হয়। এই R8 হুপিং কাফের তীব্রতাকে কমিয়ে আনে। অ্যাজমা বা ব্রঙ্কিয়াল অ্যাজমাতে লাং এফেক্ট করে, শ্বাস নিতে কষ্ট হয়, কফ এয়ারোজে ব্লক করে থাকে। এয়ারোজ টাইট হলে তখন সাই সাই শব্দ শুনতে পাওয়া যায়। এই অ্যাজমা ইন্টারমিটেন্ট প্রকৃতির, অর্থাৎ কিছু সময় ধরে হয় এবং তারপর চলে যায়, বা লং লাস্টিং বা দীর্ঘ সময় ধরেও হতে পারে। অ্যাজমার কারণ হিসেবে অ্যালার্জেন, কোনো মোল্ড, পোলেন, পেট ডেন্ডার ইত্যাদি কারণে ফ্লেয়ার হয়ে থাকতে পারে। তাছাড়া কিছু নন অ্যালার্জিক কারণেও অ্যাজমা হয়ে থাকে, যেমন এক্সারসাইজ, স্ট্রেস, ইলনেস, ওয়েদার, এগুলো অ্যাজমাকে ইফেক্ট করে থাকে। এই কাপ সিরাপটি অ্যাজমাতেও কাশি তীব্রতাকে কমিয়ে আনে। কোনো পেশেন্ট যদি টিবিতে আক্রান্ত হয়, তার যদি খুব কাশি হয়, তখনও এই কাশি সিরাপটি দিলে তার কাশি কিছুটা কমে যায়। তবে এটা মনে রাখতে হবে, এটা মেন ট্রিটমেন্ট নয়, কেবলমাত্র কাশির তীব্রতা কমাতেই কাজে দেয় এই সিরাপ। ইনগ্রিডিয়েন্ট: এতে আছে অ্যামোনিয়াম কস্টিকাম, হঠাৎ তীব্র অনিয়ন্ত্রিত কাশি সঙ্গে নরম কফ এর লক্ষণ। বেলেডোনা, বেলেডোনাতে শুকনো ঘুংড়ি কাশি পরিলক্ষিত হয়। ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া হোমিওপ্যাথিতে কাশির জন্য বহুল ব্যবহৃত একটি ওষুধ। শুকনো খুক কাশি এর অন্যতম লক্ষণ। ক্যামোমিলা, ক্যামোমিলাতে গলায় সর্দি জমে, কর্কশ কাশি দেখতে পাওয়া যায়, রাত্রে কাশির বৃদ্ধি হয়। কোকাস ক্যাকটি, ফ্যারিঞ্জাইটিস এই ওষুধের ব্যবহার হয়ে থাকে। থেমে থেমে কাশি এর সঙ্গে বেশি পরিমাণ কফ নির্গত হলে এই ওষুধ ব্যবহার হয়। করালিয়াম রুব্রাম, করালিয়ামে কাশি তীব্রতর হয়, দম বন্ধ হয়ে আসে। কুপ্রামেসিটিকাম, কুপ্রামে শ্বাসকষ্ট, কাশি বারবার থমকে থমকে আসে, কম বেশি হয়ে থাকে। ড্রসেরা, স্প্যাজমোডিক অ্যাজমাতে যখন এয়ারওয়েজে সংকীর্ণ হয়ে যায়, তখন ড্রসেরা দিলে শ্বাসকষ্ট উপশম লাভ হয়। ইপিকাক, শুকনো কাশির সঙ্গে বমিভাব ইপিকাকের অন্যতম লক্ষণ। থাইমাস ভালগারিস, অ্যাজ এ এক্সপেক্টোরেন্ট হিসেবে থাইমাস কাজ করে। ডোজেজ: অ্যাকিউট ক্ষেত্রে, যেমন হুপিং কাফের ক্ষেত্রে, শুরুতে 1 ঘন্টা অন্তর 5 ml করে, পরে তীব্রতা কমলে ডোজ কমিয়ে আনা হয়। অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ল্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে প্রতি 2-3 ঘন্টা অন্তর 5 ml করে, পরে তীব্রতা কমলে ডোজ কমিয়ে আনা হয়। তবে ইন জেনারেল 4 থেকে 6 বার নেওয়া যেতে পারে। কোয়ান্টিটি: 150 ml প্যাকেট এটা আছে। প্রাইস, এর বর্তমান বাজার মূল্য 525 টাকা। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে
লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।